নমস্কার সকলকে স্বাগত জিওগ্রাফি মন্থন চ্যানেলে। আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন টপিকের সাথে, ভূমিকম্প। ভূমিকম্প ক্লাস 11-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আমাদের ভূমিকম্প। ভূমিকম্প একটা ইন্টারেস্টিং চ্যাপ্টার, কারণ আমরা ছোটোবেলায় কম বেশি অনেকেই ভূমিকম্প সম্পর্কে আশ্চর্য হতাম যে ভূমিকম্পটা কী করে হয়। দেখো, ভূমিকম্পের সংজ্ঞা তো আমরা সবাই জানি যে ভূমিকম্প হলো হঠাৎ করে কোনো একটা স্থান যখন কেঁপে ওঠে, ভূমির একটা অংশ যখন কেঁপে ওঠে তখন আমরা সেটাকে বলি ভূমিকম্প। কিন্তু ভূমিকম্পটা কেন হচ্ছে এটাই আমাদের ছোটোবেলা থেকে আগ্রহ জানার, যে কেন হচ্ছে, মাটি হঠাৎ করে কেঁপে ওঠে কেন। তো আজকের ভিডিওতে আমরা ভূমিকম্প সম্পর্কে দুর্দান্তভাবে বোঝার চেষ্টা করব, সম্পূর্ণ অংশ, কারণ কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, ফলাফল কী, সমস্ত কিছু বোঝার চেষ্টা করব। এবং আজকের ক্লাসটা খুব দুর্দান্ত হবে। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখছো একটা করে লাইক করে দিও। তো ভূমিকম্পের মোট প্রধান কারণ যদি বলি তো সেটা হচ্ছে সঞ্চিত শক্তির হঠাৎ মুক্ত, অর্থাৎ অভ্যন্তরে যে শক্তি রয়েছে সেই শক্তি যখন হঠাৎ মুক্ত পায়। কী করে মুক্ত হয়? যখন সিসমিক ওয়েভ বা ভূমিকম্পীয় তরঙ্গের সাহায্যে যখন সেই শক্তিটা বেরিয়ে আসে তখনই কিন্তু ভূমি কেঁপে ওঠে। তো এই ভূমিকম্পের তরঙ্গটা কী জিনিস, অর্থাৎ সিসমিক ওয়েভটা কী জিনিস, ভূগর্ভে সঞ্চিত শক্তিটাই কী জিনিস, সেটা এখন আমরা ক্লিয়ারলি পরের স্লাইডে জানব। দেখো, সবার আগে আমরা জানবো যে ভূমিকম্পের উৎপত্তির কারণ। তো বলে রাখি যে মূলত প্রধান 4টি কারণ রয়েছে যার জন্য ভূমিকম্প সংঘটিত হতে দেখা যায়। সেগুলো কী কী? প্রথম হচ্ছে টেকটনিক প্লেট, যেটা হচ্ছে সর্বজনপ্রিয় একটা রিজন। দেখো, প্লেট বলতে আমরা দু ধরনের প্লেট জানি, একটা মহাদেশীয় প্লেট, একটা হলো মহাসাগরীয় প্লেট। মহাদেশীয় প্লেট হালকা হয়, মহাসাগরীয় প্লেট ভারী হয়। আর আমাদের অভ্যন্তরের নিচে যে এই ম্যাগমা বা ম্যান্টল রয়েছে সেখানে রয়েছে কি, সেখানে রয়েছে ঘন উত্তপ্ত ম্যাগমা, যার মধ্যে পরিচলন স্রোত ঘটেই চলছে বা সংবহন প্রবাহ ঘটেই চলছে। যার কারণে কি হয়, এই পাতগুলো সবসময় কি হয়, চলমান অবস্থা থাকে। এই পাতগুলো যখন এক জায়গা থেকে অপর জায়গায় সরার সময় যখন অন্য পাতের সঙ্গে গিয়ে ধাক্কা খাচ্ছে তখনই সে এরিয়ায় কী হচ্ছে, ভূমিকম্পের সৃষ্টি হয়। ঠিক আছে, এখানে আমি বিস্তারিত লিখে দিয়েছি যে সঞ্চালনকালে যখন দুটি প্লেট পরস্পরকে ধাক্কা দিয়ে চাপ দেয় কিংবা একটি অপরটির নিচে তলিয়ে যায় তখন প্লেটের সীমানায় প্রচণ্ড শক্তির সঞ্চয় ঘটে। এই জমাটবদ্ধ শক্তি যখন হঠাৎ মুক্ত হয় তখন তরঙ্গের আকারে ভূপৃষ্ঠে তীব্র কম্পনের সৃষ্টি হয়, যেটাকেই আমরা বলছি ভূমিকম্প। আর কি কারণ হতে পারে? আর হচ্ছে ফল্ট বা চ্যুতিরেখার আকস্মিক সঞ্চালন। অর্থাৎ দেখো, ভূত্বকের শিলাস্তরের কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফাটল চ্যুতি থেকেই থাকে। ঠিক আছে, যখন প্রাকৃতিকভাবে কোনো চাপের সৃষ্টি হয় তখন কি হয়, শিলাস্তর বা ভূখণ্ড তাদের যে স্বাভাবিক স্থান সেই স্বাভাবিক স্থান থেকে হঠাৎ কী হয়, সামান্য একটু কেঁপে উঠে দূরে সরে যায় বা নিচের দিকে নেমে যায় বা ওপরের দিকে উঠে যায়। এর ফলে কি হয়, সেই পার্টিকুলার এরিয়াতে ভূমিকম্পের সৃষ্টি হয়। লেখা আছে এখানে, ঠিক আছে, যে আকস্মিক ভূখণ্ড সঞ্চালনের জন্য কি হয়, চ্যুতিরেখার আশেপাশে ভূত্বকে শক্তিশালী ভূমিকম্প তৈরি হয়। মূল কি হয়, এক্ষেত্রে চাপ সঞ্চার হয়, সেখানে আকস্মিক সঞ্চালন ঘটে এবং সেখান থেকে ভূমিকম্পের সৃষ্টি হয়। আর একটা ভূমিকম্পের কারণ কি? ভূমিকম্পের আরেকটা কারণ হচ্ছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। কি হয়, দেখো, আগ্নেয়গিরির ভেতরে কি হয়, ভূগর্ভের নিচে একটা ম্যাগমা স্পট থাকে। সেই ম্যাগমা চেম্বার থেকে কি হয়, প্রচুর পরিমাণে ম্যাগমা গ্যাস সেই উত্তপ্ত ম্যাগমা কী করে, বাষ্প গ্যাস সহ যখন বিপুল একটা চাপ সহকারে বাইরের দিকে বেরিয়ে আসার চেষ্টা করে তখন কি করে, ও আশেপাশের শিলা অঞ্চলে প্রচণ্ড ধাক্কা দেয়। সেই ধাক্কার ফলেই সেই এরিয়ায় কি হয়, ভূমিকম্প অনুভূত হয়। এটা হলো একটা কারণ। আরটা হচ্ছে ভূগর্ভস্থ শূন্যতা। অর্থাৎ এই একবার ধরো ভূমিকম্প বলছি, এই একবার ধরো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়ে গেল, যার ফলে কি হয়, সেই চেম্বারটা ফাঁপা হয়ে যায়। এর ফলে সেইখানেই সেই চেম্বারে কি হয়, ধস পড়ে। সেই ধস পড়ার কারণে আশেপাশের অঞ্চলে ভূমিকম্পের সৃষ্টি হয়। তো এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও কি হয়, ভূমিকম্পের সৃষ্টি হওয়ার একটা অন্যতম কারণ। এছাড়া আরেকটা হচ্ছে মানব সৃষ্ট কারণ। ঠিক আছে, অর্থাৎ কৃত্রিম কারণেও ভূমিকম্প হয়ে থাকে। সেটা কি করে হয়? দেখো, সেটা দুরকমভাবে হয়। একটা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা, যখন মানুষ বিভিন্ন ধরনের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা করে তখন বিস্ফোরণ ঘটালে চারিদিক সেই যেই এরিয়াতে তারা সেটা পরীক্ষা নিরীক্ষা করে সেই এরিয়াতে কিন্তু ভূমিকম্পের অনুভূত হয়। এছাড়া কি হয়, কোনো খনির ভেতরে বিস্ফোরণ যখন হয়
বা বড় ধরনের অবকাঠামো তৈরির জন্য যখন মানে ভূগর্ভে বিস্ফোরণ হয়, দেখবে পাহাড়ি রাস্তাগুলো যে তৈরি করা হয়, পাহাড়ি এরিয়ায় যে রাস্তাগুলো সুন্দর সুন্দর রাস্তা তৈরি হয়েছে না, সেই রাস্তাগুলো তো মানুষ তো সমস্তটাই হাত দিয়ে খোঁড়ে না, তো মানুষকে প্রথম কী করে, ছোটো ছোটো প্রথমে বিস্ফোরণ ঘটায়, বিস্ফোরণ ঘটিয়ে সেই এরিয়াটাকে আগে ভঙ্গুরময় করে নেয়, তারপর হাত দিয়ে ভেঙে সেখানে সুন্দর সুন্দর রাস্তা তৈরি করে। তো মানুষের এই ধরনের কৃত্রিম কর্মকাণ্ডের জন্য কিন্তু সেখানে ভূমিকম্পের সৃষ্টি হয়। আর একটা কী হয়, আরেকটা হচ্ছে বিশাল আকার বাঁধ নির্মাণ। দেখো এখানে ছবির আকারে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছি। ধরো কোনো একটা ভূমির অভ্যন্তরে কোনো চ্যুতিরেখা রয়েছে বা ফাটল রয়েছে, সেখানে বড় ধরনের বাঁধ নির্মাণ করার ফলে যে সেখানে জলের সঞ্চার হয়েছে, সেই জল সে ফাটলের মধ্যে দিয়ে কী করছে, ভূ অভ্যন্তরে অনুপ্রবেশ করছে, ফলে সেইখানে প্রচণ্ড চাপের সৃষ্টি হচ্ছে, সেখান থেকে সেই এরিয়াতে ভূমিকম্প তৈরি হচ্ছে। তো এইগুলো হচ্ছে আমাদের কৃত্রিম কারণ বা মানব সৃষ্ট কারণ, যার কারণে ভূমিকম্প অনুভূত হয়। আচ্ছা, পরের স্লাইডে যাওয়ার আগে বলে দিই, তোমরা আমার ক্লাসের পিডিএফটা পেতে পারো, তার জন্য তোমাকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। তবে আমি একবার বলে রাখি যে আমার পিডিএফটাই শেষ কথা নয়। যারা স্টুডেন্ট আছো তোমরা ক্লাস 11-এর, তারা প্রত্যেকে তোমাদের টেক্সট বুকটাকে ফলো করবে। টেক্সট বুকের ওপর কিন্তু কোনো রকম মেটেরিয়াল হয় না, তো তোমাদেরকে বারবার বলবো আমি টেক্সট বুকটা ভালো করে পড়বে। আমার পিডিএফটা তখনই ইউজ করো যখন তোমাদের রিভিশন পারপাসে লাগবে, কারণ কি আমি আমার পিডিএফে সমস্ত কিছু তথ্যকে একটা ছোট্ট পয়েন্ট আকারে তুলে দিই, যাতে তোমাদের রিভিশন করতে বা এক নজরে সমস্ত কিছু মনে করতে সুবিধে হয়, তার জন্য। তাই আমার পিডিএফটাকে একবারেই যথার্থ বলে মুখস্থ করে গেলাম বা পড়ে গেলাম এমনটা করো না, ঠিক আছে? তো তোমরা তো অবশ্যই তোমাদের টেক্সট বুকটাকে আগে ভালো করে পড়বে। আচ্ছা, এবার আমরা যাব ভূমিকম্পের সম্বন্ধে আরও ডিটেলসে জানতে। দেখো এই ছবিটাকে ভালো করে দেখো, এখানে আমি কিছু পয়েন্ট খুব সুন্দর করে দিয়েছি, ছবিটা আমাকে এআই তৈরি করে দিয়েছে। দেখো ভূ অভ্যন্তরে একটা পয়েন্ট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ফোকাস, ঠিক আছে? ফোকাল ডেপথ বলা হয়, যেটাকে আমরা বলি ফোকাস বা কেন্দ্র। দেখো এক কথা আমরা ফোকাস তো মানে বুঝি যে গভীরভাবে মনোসংযোগকে আমরা কি বলি, ফোকাস। কিন্তু ভূমিকম্পের মানে জিওগ্রাফির ভাষায় ভূমিকম্পের যে উৎসস্থল তাকে আমরা বলি ফোকাস। একবার ভালো করে ফোকাসের পয়েন্ট অবস্থানটা দেখে নাও, একবার ভালো করে দেখে নাও আমাদের এপিসেন্টারের অবস্থান, ঠিক আছে? এবার আমরা এটাকে ডিটেলসে আলোচনা করব। দেখো ফোকাস মানে কি, ফোকাস হচ্ছে, আচ্ছা আমি আরেকটা কথা বলে দিই, আমার কন্টেন্টগুলো যেহেতু আমি এআইয়ের সাহায্যে বানাই, তো একটু বানান ভুল থাকবে, তো তোমরা সেটাকে একটু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে? যার জন্য আমি বলছি বারবার করে যে আমার পিডিএফটা পয়েন্ট আকারে মনে রাখার জন্য বা রিভিশন দেওয়ার জন্যই তোমরা ইউজ করো, বাকি তোমাদের টেক্সট বুকের ওপর কোনো রেফারেন্স হয় না পড়ার জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম যে ফোকাস বা হাইপোসেন্টার কি, ভূগর্ভের অভ্যন্তরে যে ভূমিকম্পের শক্তি বা ভূকম্পীয় তরঙ্গের উৎপত্তি হয় তাকে কি বলছি আমরা, ফোকাস বলছি। একে আমরা আরেকটা ভাষা কি বলি, হাইপোসেন্টার। এটি ভূগর্ভের ভেতরে অবস্থিত, ঠিক আছে? ভূমিকম্পের সময় এখান থেকে কি হয়, তরঙ্গের সৃষ্টি হয়, সেই তরঙ্গ থেকে ভূমিকম্পের সৃষ্টি হয়। আর এপিসেন্টার কি, এপিসেন্টার হচ্ছে এই পয়েন্ট থেকে, অর্থাৎ এই ফোকাস থেকে যদি একটা লম্ব দাগ টেনে ভূপৃষ্ঠের ওপর টেনে আনা হয়, তাহলে যে স্থানটা আমরা পাবো, যে এরিয়াটা পাবো, সেটা হলো আমাদের এপিসেন্টার, ঠিক আছে? আর এই এপিসেন্টারেই কিন্তু সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়। মানে মনে রাখবে, দেখো এখানে একটা পয়েন্ট দিয়েছে, ফোকাস মানে মনে রাখবে নিচে, ফোকাস মানে নিচে, আর এপিসেন্টার মানে উপরে, এইভাবে মনে রাখবে। এখানে একটা ছোট্ট পার্থক্য দিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো আমরা বললাম এখনই, সেটাই এখানে লিখে তুলে ধরা আছে। চলে যাই নেক্সট পয়েন্টে। ওকে, নেক্সট হচ্ছে আমাদের সিসমিক ওয়েভ। সিসমিক ওয়েভ কী জিনিস, ভূমিকম্পীয় তরঙ্গ হচ্ছে সিসমিক ওয়েভ। তরঙ্গ কী জিনিস, দেখো তুমি যদি হাতে একটা সুতো ধরে রাখো এবং সেটাকে যদি তুমি নাড়াও, তাহলে সেই সুতোর মধ্যে কী হবে, কম্পন তৈরি হবে। যখন সুতোর মধ্যে কম্পন তৈরি হবে তখন সুতোটা একবার নড়ে উঠবে ঠিকই, কিন্তু সুতোর মধ্যে থাকা পার্টিকেলগুলো কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে সরে যাবে না। ঠিক সেম জিনিসটাই হয় ভূমিকম্পের সময় আমাদের ভূমির সাথে। কি হয়, দেখো তরঙ্গ হলো এমন একটা শক্তি সঞ্চালন প্রক্রিয়া যেখানে শক্তি এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে, কিন্তু মাধ্যমের কণাগুলি স্থায়ীভাবে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় না। একেই বলা হয় তরঙ্গ। অর্থাৎ যখন আমাদের ভূমিকম্প হয় তখন মানে যে ভূ অভ্যন্তরের শক্তি, সেই শক্তিটার সঞ্চালন হয়, কিন্তু আমাদের ভূমির যে পার্টিকেলগুলো আছে, অর্থাৎ ভূমির কণাগুলো আছে, সেগুলো কিন্তু স্থায়ী স্থানচ্যুত হয় না, তারা শুধুমাত্র কেঁপে ওঠে, ঠিক আছে? এবার কেঁপে ওঠার ফলে কোনো একটা দুর্বল স্থান ভেঙে নড়ে গেল, সরে গেল, সেটা আলাদা বিষয়।
আচ্ছা, সিসমিক ওয়েভ কি? ভূমিকম্পের সময় ভূ অভ্যন্তরে সঞ্চিত শক্তি হঠাৎ মুক্ত হলে যে কম্পন শক্তি তরঙ্গাকারে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে তাকে বলে সিসমিক ওয়েভ। ঠিক আছে, তাহলে এখানে হলো শক্তির উৎস। শক্তির উৎস কোথায় হচ্ছে? ভূ অভ্যন্তরে হচ্ছে, সেখান থেকে তরঙ্গের আকারে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছে সেই শক্তিটা। এই শক্তি ছড়িয়ে পড়ার জন্যই কি হচ্ছে? ভূমিকম্প তৈরি হচ্ছে। তাহলে ভূমিকম্প তৈরি হওয়ার জন্য মূল দায়ীকে ভূ অভ্যন্তরের শক্তি থেকে তৈরি যে সিসমিক ওয়েভ বা ভূমিকম্পন তরঙ্গ, সেগুলোই হচ্ছে এর মূল কারণ। আচ্ছা, এবার আমরা জানবো সিসমিক ওয়েভ সম্বন্ধে আরও একটু ডিটেলসে জানবো। দেখো, সিসমিক ওয়েভ সাধারণত 3 ধরনের হয়, একটা প্রাইমারি ওয়েভ, একটা সেকেন্ডারি ওয়েভ, আর একটা হচ্ছে সারফেস ওয়েভ। প্রাইমারি ওয়েভকে আমরা পি তরঙ্গ বলি, সেকেন্ডারি ওয়েভকে আমরা এস তরঙ্গ বলি, আর সারফেস তরঙ্গকে মানে সারফেস ওয়েভকে আমরা বলি এল তরঙ্গ। ওকে, এখানে ছোটো ছোটো পয়েন্ট আকারে দেওয়া আছে তোমাদের দেখার সুবিধার্থের জন্য, কিন্তু আমি এক একটা ওয়েভকে এক একটা আলাদা আলাদা স্লাইডে ডিটেলসে আলোচনা করব। সবার আগে তুমি দেখতে পাচ্ছ এখানে স্লাইডে পি ওয়েভ। পি ওয়েভ হচ্ছে প্রাথমিক তরঙ্গ। একে প্রাথমিক তরঙ্গ কেন বলা হয়? কেননা এ ভূপৃষ্ঠের সবার আগে এসে পৌঁছায়, অর্থাৎ যখন এই ধরো এপিসেন্টার, এই হলো আমাদের ফোকাস। এক মিনিট, আমি একটু কালারটা চেঞ্জ করি, তোমাদের আমার দেখাতে সুবিধা হবে। দেখো, এই হলো আমাদের সেন্টার, ঠিক আছে, মানে ফোকাস। এই ফোকাসে যখন এই ফোকাস থেকে যখন শক্তি বিডি চারিদিকে ছড়াতে যায়, তখন সবার প্রথমে যে ওয়েভটা এসে ভূপৃষ্ঠে ধাক্কা দেয় সেটা হচ্ছে আমাদের এই পি ওয়েভ। ঠিক আছে, এই পি ওয়েভের মেন বৈশিষ্ট্য কি? এইটা এমন একটা তরঙ্গ যেটা তরল, কঠিন, গ্যাস 3 রকম মাধ্যমের মধ্যে দিয়ে যেতে পারে। অর্থাৎ ভূ অভ্যন্তরে সেটা শিলাস্তর হোক, সেটা তরল স্তর হোক, সেটা গ্যাসীয় স্তর হোক, সে যে কোনো স্তর হোক, তার মাধ্যম দিয়ে সে যাতায়াত করতে পারে। ঠিক আছে, আর দেখো এই তরঙ্গটা কেমন হয়? এটা অনুভূমিক তরঙ্গ, অনুদৈর্ঘ্যভাবে এটাকে দেখো নামের সঙ্গে কিন্তু এদের বৈশিষ্ট্যের মিল আছে। ঠিক আছে, কেন? দেখো এই তরঙ্গর ধরনটা দেখো, তরঙ্গটা এদিক থেকে এদিকে যাচ্ছে, আর দেখো প্রথমে সংকোচন হয়, তরঙ্গটা এরকম প্রথমে সঞ্চিত হয়, তারপর প্রসারণ হয়, তারপর আবার সংকোচন হয়, তারপর আবার প্রসারণ হয়, আবার সংকোচন হবে, আবার প্রসারণ হবে, এমন করেই এই তরঙ্গটা সঞ্চালিত হয়, যার কারণে একে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলে। এটি ভূমির সাথে অনুভূমিকভাবে চলে, দেখো সমান্তরালভাবে চলে। ঠিক আছে, পি ওয়েভকে কম্প্রেশনাল ওয়েভ বা চাপ তরঙ্গ বলা হয়। কেন? কারণ কি একবার চাপ সৃষ্টি হয়, একবার প্রসারণ হয়, একবার চাপ সৃষ্টি হয়, একবার প্রসারণ হয়। আর এটা সবচেয়ে দ্রুততম। কেন? আমি এখনই বললাম, সবার ফার্স্টে এই তরঙ্গটা এসে ভূপৃষ্ঠে আঘাত করে, তাই একে আমরা বলি পি তরঙ্গ। আর এর ফলে ক্ষয়ক্ষতি খুব কম হয়। পি তরঙ্গের আঘাতে ক্ষয়ক্ষতি খুব কম হয়, মানে তুমি শুধুমাত্র অনুভূতি করতে পারবে যে কেঁপে উঠলো। এই পি তরঙ্গের জন্য ক্ষয়ক্ষতি হয় না সেরকম। ঠিক আছে, এর ফ্রিকোয়েন্সি লো থাকে, এই কারণে এই জন্য মানে এই ওয়েভের জন্য ক্ষয়ক্ষতি হয় না। তো এই হলো পি ওয়েভের মূল কিছু বৈশিষ্ট্য। সবথেকে ইম্পর্ট্যান্ট বৈশিষ্ট্য হচ্ছে এই তরঙ্গ কঠিন, তরল, গ্যাস 3 রকমের মাধ্যম দিয়েই চলাফেরা করতে পারে। নেক্সট আমরা পড়ব এস ওয়েভ, অর্থাৎ গৌণ তরঙ্গ। গৌণ তরঙ্গটা কি? দেখো, গৌণ তরঙ্গ হচ্ছে সেকেন্ডারি ওয়েভ, সেটা হচ্ছে ধীর গতি সম্পন্ন, অপেক্ষাকৃত পি ওয়েভের তুলনায় অপেক্ষাকৃত ধীর গতি সম্পন্ন তরঙ্গ। দেখো এই চলনটা দেখো, এ ওপর নিচে করে কাঁপতে কাঁপতে আসে। ঠিক আছে, আর এর সবচেয়ে মূল বৈশিষ্ট্য হচ্ছে এই তরলের মধ্যে দিয়ে যেতে পারে না, কঠিনের মধ্যে দিয়ে যেতে পারে, শুধুমাত্র কঠিন মাধ্যমে চলাচল করতে পারে, তরল ও গ্যাসের মধ্যে দিয়ে চলতে পারে না। এটি একটি অনুপ্রস্থ তরঙ্গ। অনুপ্রস্থ মানে ওপর নিচে করে চলাফেরা করে, ওপর নিচে করে চলাফেরা করে। এর আগে পি তরঙ্গকে দেখলাম শুধুমাত্র অনুভূমিকভাবে চলছে, আর একে আমরা দেখছি কি এ ওপর নিচে করে চলছে। একমাত্র কঠিনে চলাচল করতে পারে, তরল আর গ্যাসে চলাচল করতে পারে না। ঠিক আছে, মনে রাখার উপায় দিয়ে দিয়েছি। এস ওয়েভ মানে শুধুমাত্র সলিডই চলতে পারবে। ঠিক, চলো। ও হ্যাঁ, এখানে আরেকটা জিনিস পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এস ওয়েভ তরলের মধ্যে দিয়ে চলতে পারে না, আর এই বৈশিষ্ট্যের কারণেই বিজ্ঞানীরা পৃথিবীর বহিঃকেন্দ্রে তরল প্রকৃতির সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। আমাদের যে কেন্দ্রের বহিঃকেন্দ্র মণ্ডল রয়েছে সেটা তো তরল অবস্থায় রয়েছে। ঠিক আছে, এটা আমরা কী করে জানতে পারি? এই এস তরঙ্গের বৈশিষ্ট্য থেকে জানতে পারি, কারণ কি এস তরঙ্গ সেখানে পৌঁছাতে পারে না, মানে চলতে পারে না। যেখানে পি তরঙ্গ চলতে পারে, কিন্তু এস তরঙ্গ চলতে পারে না। ঠিক আছে, এর থেকে বুঝতে পেরেছি আমরা যে পৃথিবীর কেন্দ্রমণ্ডলের যে আউটার পোর্শনটা আছে, অর্থাৎ আউটার কোর, সেটা
তরল। তো এই কনসেপ্টটা অনেক সময় পরীক্ষায় চলে আসে, বিশেষ করে চাকরি পরীক্ষায় আসে, কখনো কখনো স্কুল পরীক্ষায় আসতে দেখা যায়। মুভ করবো পরের স্লাইডে, সারফেস ওয়েভ। তার আগে বলে রাখি, ভিডিওটি পছন্দ হলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে নিও, আর এরকম ইন্টারেস্টিং অনেক তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। চলো, পরেরটা বলেছে সারফেস ওয়েভ, সেটা হচ্ছে আমাদের এল তরঙ্গ। ঠিক আছে, এল তরঙ্গ। সারফেস ওয়েভ কি? দেখো, কথাতেই রয়েছে সারফেস মানে পৃষ্ঠ তরঙ্গ। ভূপৃষ্ঠের কাছাকাছি অংশ দিয়ে সঞ্চালিত ভূমিকম্পীয় তরঙ্গে কি আমরা কি বলছি? পৃষ্ঠ তরঙ্গ। ঠিক আছে, গভীরের দিকে এর প্রভাব কিন্তু থাকে না, এর প্রভাব তখন শুধুমাত্র ভূপৃষ্ঠে থাকে। যেহেতু ভূপৃষ্ঠে থাকে, এর জন্যই কিন্তু এই তরঙ্গের জন্য ভূমির ওপর প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়। দেখো এখানে লিখেছে, সারফেস ওয়েভ বড় অ্যামপ্লিটিউড সৃষ্টি করে, যার ফলে ভবন, সেতু এবং অন্যান্য কাঠামোতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়। বলে রাখি, পি এবং এসের তুলনায় এই এল তরঙ্গটা সবচেয়ে ধীর গতি সম্পন্ন। দেখো এখানে দিয়ে দিয়েছি, পি ও এস ওয়েভের তুলনায় এর গতি খুব ধীর হয়, খুব ধীরে সঞ্চালিত হয়, কিন্তু এর অ্যামপ্লিটিউডটা খুব বড়। মানে দেখো, ওপরে নিচে এগুলো খুব বড় হয়, আর শুধুমাত্র ভূপৃষ্ঠেই কাজ করে, যার জন্য ধাক্কা লাগে কোথায়? আমাদের ভূপৃষ্ঠের ওপর, জনবসতির ওপর। ঠিক আছে, দেখো এর অবস্থান বলেছে, এটা প্রধানত ভূপৃষ্ঠের কাছাকাছি অংশে সঞ্চালিত হয়। কম্পনের ধরন কি? সারফেস ওয়েভ এর বিভিন্ন ধরন আছে, লাভ ওয়েভ এবং রিলে ওয়েভ। দেখো, লাভ ওয়েভ আর রিলে ওয়েভ নামকরণ হওয়ার কারণ আছে। আগে এটা ছবিটা দেখো, যে লাভ ওয়েভ কোনটা? কণার কম্পন অনুভূমিক দিকে ও তরঙ্গের সঞ্চালনের দিকে লম্বে হয়। ঠিক আছে, লম্বে হয়। অনুভূমিক দিকে ত্বরণের যে সঞ্চালন এদিকে হচ্ছে, আর এটা হচ্ছে অনুভূমিক দিকে হচ্ছে, যার জন্য একে বলা হচ্ছে লাভ ওয়েভ। আর রিলে ওয়েভ কোনটা? কণার কম্পন উপবৃত্তকার হয়, এটাকে বলা হচ্ছে রিলে ওয়েভ। ঠিক আছে, আর এটার নামকরণ হচ্ছে বিজ্ঞানীদের নামকরণ অনুসারে। 1911 সালে ভূবিজ্ঞানী লাভ, ওনার ফুল নেমটা ছিল AEH লাভ, তিনি এই তরঙ্গটি আবিষ্কার করেন। আর এই পৃষ্ঠ তরঙ্গ তার গতিপথের উভয় দিকে সর্পিলভাবে অগ্রসর হয়, যেটা আমি এখনই দেখালাম। আর র্যালে তরঙ্গ হচ্ছে 1858 মেবি, হ্যাঁ যতদূর মনে পড়ছে 1858 কি 85, 1800 মনে হয় 85 হবে, তোমরা একটু দেখে নিও ইন্টারনেটে, আমার খুব একটা মনে পড়ছে না, যতদূর সম্ভব এটাই হবে 1885। ঠিক আছে, 1885 সালে ভূবিজ্ঞানী লর্ড রিলে এই তরঙ্গটি চিহ্নিত করেন এবং এর নামকরণ তখন করা হয় কি? র্যালে তরঙ্গ। এই তরঙ্গটি জলের ঢেউয়ের মতন ওঠানামা করতে, মানে উপবৃত্তকারের মতন হয়, বড় বড়। ঠিক আছে, তাই কে বলে রিলে তরঙ্গ। আর এই যেখানে বলে দিয়েছি ক্ষয়ক্ষতি, একটু আগে বললাম যে ক্ষয়ক্ষতি এই ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়। ঠিক আছে, যখন এল ওয়েভ হিট করে সারফেসে এবং এটা সবার লাস্টে হিট করে, হ্যাঁ, তখন ভূমিকম্পের যে ক্ষয়ক্ষতি সেটা সবচেয়ে বেশি হয়। এখন ওভারঅল আমরা এক নজরে দেখব প্রত্যেকটা বিষয়। পি তরঙ্গ, এস তরঙ্গ আর এল তরঙ্গকে একটা ছকের মধ্যে আমরা রেখেছি, এখানে প্রত্যেকটা জিনিসকে আমি তুলে ধরেছি বোঝার জন্য। দেখো, পূর্ণ নাম কি? গতি দ্রুততম, তুলনায় ধীর, সাধারণ সবচেয়ে ধীর। মাধ্যম তরল, কঠিন, গ্যাস তিনটের মধ্যে দিয়ে যেতে পারে, শুধু কঠিন আর ভূপৃষ্ঠের কাছাকাছি স্তরে সঞ্চালিত হয়। তরঙ্গের ধরন কেমন? এটা অনুদৈর্ঘ্য, এটা অনুপ্রস্থ, এটা লাভ আর রিলে মিশ্র প্রকৃতির। কণার কম্পন, এটা হচ্ছে সঞ্চালন সব দিকেই যেতে পারে, এটা তোমার হলো আচ্ছা তরঙ্গের, এটা তরঙ্গ। ঠিক আছে, এটা তরঙ্গের সঞ্চালনের দিকে যায়, তরঙ্গের সঞ্চালনের দিকে লম্বভাবে যায়। ঠিক আছে, এটা হচ্ছে প্যারালাল, এটা হচ্ছে পারপেন্ডিকুলার, আর এটা হচ্ছে মিশ্র কম্পন। আর ক্ষয়ক্ষতি তুলনামূলক কম, তুলনামূলক বেশি, আর সবচেয়ে বেশি হয়। এটা হলো মেন, আমি একটা ছকের মধ্যে তুলে দিয়েছি পুরো বিষয়টিকে। তোমাদের জন্য একটা প্রশ্ন রয়েছে এখন, যেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই দেবে, যে কোন তরঙ্গের সাহায্যে পৃথিবীর অভ্যন্তরের তরল অংশ সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানা যায়। ঠিক আছে, কোন তরঙ্গের সাহায্যে পৃথিবীর অভ্যন্তরের তরল অংশ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানা যায়, এই অ্যান্সারটা তোমরা কমেন্ট করবে। চলে যাই পরের
স্লাইডে দেখো, এখন আমরা জানবো যে এই যে ভূমিকম্প হচ্ছে, দেখবে যখন ভূমিকম্প হয়, তোমরা যেন অনুভব করেছো ভূমিকম্প বিষয়টিকে, দেখবে যখন ভূমিকম্প হয় তখন নিউজ চ্যানেলে দেখায় যে 5.5, 6.5, 7.2 মাত্রায় ভূমিকম্প হয়েছে, তাই না? তো এরকম ভূমিকম্পটা মাপা হয় কিভাবে? দেখো, ভূমিকম্পের শক্তি ও তার প্রভাব বোঝার জন্য ভূমিকম্পের পরিমাপক দিয়ে ভূমিকম্পকে বিভিন্ন পরিমাপক দিয়ে নির্ণয় করা হয়। তো সবার আগে দেখো, ভূমিকম্পের শক্তি আর প্রভাব এই দুটো জিনিস আলাদা। এই দুটো জিনিস প্রচুর স্টুডেন্ট গুলিয়ে ফেলে। সবার আগে তোমরা এই পার্থক্যটা বোঝার চেষ্টা করো। দেখো, ম্যাগনিটিউড কথার অর্থ হচ্ছে শক্তি, মোট শক্তি, আর ইন্টেন্সিটি কথার অর্থ হচ্ছে তার তীব্রতা বা প্রভাব। এত কিছু স্লাইডে দেখতে হবে না, তুমি খালি আমার কথা শোনো। সাপোজ ধরো একটা এলাকায় ভূমিকম্প হয়েছে, ঠিক আছে? এখানে ভূমিকম্প হয়েছে মেন, এটা হচ্ছে আমাদের এপিসেন্টার। এখান থেকে ভূমিকম্প এরকম সেই চারিদিকে ছড়িয়ে গেছে, ঠিক আছে? এবার ওয়েট, কালিটা একটু চেঞ্জ করে নিয়ে বলছি বাকিটা। সাপোজ ধরো আমি এখানেই থাকি, আমি এপিসেন্টারে থাকি, আর তোমরা থাকো, কেউ এখানে থাকো, কেউ এখানে থাকো, কেউ এখানে থাকো, কেউ এখানে থাকো। তা আমরা সবাই কিন্তু ভূমিকম্প অনুভব করেছি, ঠিক? নিউজ চ্যানেলে বলছে ভূমিকম্পের মাত্রা ছিল কত? সাপোজ 5.5, রিক্টার স্কেলে 5.5 ধরা পড়েছে। তা আমি যখন বলবো যে আমাদের এখানে ভূমিকম্প হয়েছে, কেউ যখন আমাকে প্রশ্ন করবে তোমাদের ভূমিকম্পের মাত্রা কত ছিল, আমি কিন্তু বলবো 5.5। সেম তোমরাও সেম কথাই বলবে। তোমাদেরকে যখন বলবে যে তোমরা যে ভূমিকম্পটা অনুভব করেছিলে সেটা মাত্রা কত ছিল, তোমরাও কি বলবে? 5.5। অর্থাৎ আমরা সবাই মিলে কী বলছি? ভূমিকম্পের ম্যাগনিটিউডটা বলছি, যে ভূমিকম্পটা কতটা ম্যাগনিটিউড নিয়ে এসেছিলো, অর্থাৎ ওই ভূমিকম্পের কতটা শক্তি ছিল সেটা জানাচ্ছি। কিন্তু ইন্টেন্সিটিটা কি? ইন্টেন্সিটি হচ্ছে এই ভূমিকম্পের প্রভাব, ঠিক আছে? অর্থাৎ আমার এখানে কিন্তু প্রভাব যা পড়েছে তোমাদের কাছে সেই প্রভাব কিন্তু পড়েনি। আমার কাছে বেশি ক্ষয়ক্ষতি হবে কারণ কি আমি এপিসেন্টারে আছি, স্বাভাবিক। কিন্তু তোমরা এপিসেন্টার থেকে যথেষ্ট দূরে রয়েছো, তাই তোমাদের এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ আমার এলাকার চাইতে কম হবে, এটাই স্বাভাবিক। তো এটা হলো ইন্টেন্সিটি। ইন্টেন্সিটি মাপার জন্য আলাদা স্কেলও রয়েছে, ম্যাগনিটিউড মাপার জন্য আলাদা স্কেল রয়েছে। যেটা ম্যাগনিটিউড সেটা আমরা সর্বাপেক্ষা স্তরে সবাই সমান বলি, কিন্তু যেটা ইন্টেন্সিটি সেটা সেটা আলাদা স্কেল থাকে। সেটা মানে সে এপিসেন্টার থেকে যত দূরে যাব সে স্কেলের ভ্যারিয়েশন তত কমবে বা বাড়বে, ঠিক আছে? এই ম্যাগনিটিউড এবং এই ইন্টেন্সিটি এর স্কেল সম্পর্কে আমরা সামনে আরও আলোচনা করব। তার আগে তোমরা মনে রাখার কৌশলটা দেখে নাও। ম্যাগনিটিউড মনে রাখবে অলওয়েজ, ম্যাগনিটিউড হচ্ছে শক্তি, সোর্স, যেটা আমি বললাম। সবাই আমরা বলবো যে যখন আমাদেরকে বলা হবে যে ভূমিকম্পের শক্তিটা কত ছিল, আমরা সবাই বলবো কি যে 5.5। কিন্তু ইন্টেন্সিটি, প্রভাব, যখন আমাকে বলবে যে তোমার এলাকায় প্রভাব কেমন, তখন আমি বলবো যে আমার এলাকার প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে। যখন তোমাকে জিজ্ঞাসা করা হবে তুমি বলবে যে না আমার এলাকা একটু কম হয়েছে। যে আরও দূরে থাকবে সে বলবে কি যে না আমার এলাকায় একদমই ক্ষয়ক্ষতি হয়নি। ঠিক এই ছবিটা দেখো, ধরো এটা হচ্ছে এপিসেন্টার, এখানে আমি আছি, আমার এলাকায় এই ভূমিকম্পের মান ছিল 5.5, কিন্তু আমার এখানে আলাদা প্রভাব, তোমার এখানে যে থাকবে তার প্রভাব আলাদা, এখানে যে থাকবে তার প্রভাব আলাদা। আশা করি আমি বোঝাতে পারছি। পরের স্লাইডে দেখো, এখানে দেওয়া আছে ম্যাগনিটিউড নির্ণয় করার প্রধান দুটো স্কেল। একটা স্কেল হচ্ছে রিক্টার স্কেল, আর একটা স্কেল হচ্ছে আমাদের মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল। একটু কালিটা চেঞ্জ করে নিই। ওকে, মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল। রিক্টার স্কেল কি? এত কিছু দেখার দরকার নেই, জাস্ট খালি বৈশিষ্ট্যগুলো মনে রাখো যে এটি প্রায় 600 কিলোমিটার পর্যন্ত ভূমিকম্পের ফল দেয় এবং ছোট এবং মাঝারি ভূমিকম্পের জন্য এটা উপযোগী। বর্তমানে বড় ভূমিকম্পের জন্য এটা কিন্তু ব্যবহার করা যায় না, কারণ কি সেখানে ব্যবহার সীমিত হয়ে যায়। আর এই স্কেলের মান থাকে কত? 1 থেকে 10 থাকে, ঠিক আছে? এখানে আশা করি উল্লেখ করা নেই, কোথাও দেখতে পাচ্ছি না আমি। মনে রাখবে এই স্কেল মান হয় 1 থেকে 10 পর্যন্ত। দেখো এখানে বলা আছে চার্লস এফ রিক্টার 1935 সালে প্রবর্তন করে এই রিক্টার স্কেল, এটা মনে রাখবে। স্থানীয় বা মাঝারি ভূমিকম্পের জন্য এটা ব্যবহার করা হয়। সিসমোগ্রাফ দ্বারা প্রাপ্ত তরঙ্গের সর্বাধিক অ্যামপ্লিটিউড থেকে নির্ণয় করা, এটা দরকার নেই, এটা ছেড়ে দাও, এই পয়েন্টটা দেখার দরকার নেই, এগুলো অতটা দেখার দরকার নেই। এটা স্কেলের সূত্র, যদি দেখতে চাও দেখতে পারো। এখানে চলে আসো, এখানে বলেছে মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল। মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল কোনটা? এটা আবিষ্কর্তা হলো হিরো কানামোরি ও টমাস হ্যাকং।
তিনি তারা কী করেছিল 1970 সালে এটাকে প্রবর্তন করেছিল। এটার মেন কারণ ছিল যেহেতু এটা সীমাবদ্ধতা ছিল যে এটা দূরবর্তী এরিয়ার ভূমিকম্পকে রেকর্ড করতে পারতো না, তাই রেকর্ড করার জন্য এটা মানে দূরের এরিয়ার যে ভূমিকম্পের প্রভাব বা ভূমিকম্পের যে শক্তি সেটাকে রেকর্ড করার জন্য এটাকে নেওয়া হয়েছিল। এটা মেনলি ছিল 1 থেকে 12। ঠিক আছে, দেখো ছোট, মাঝারি ও বৃহৎ সব ধরনের ভূমিকম্পের জন্য প্রযোজ্য। বড় ভূমিকম্পের স্কেলে স্যাচুরেশন হয় না, বাস্তবভাবে শক্তির মান ভালো দেয়। আর বর্তমানে ভূমিকম্পের ম্যাগনিটিউড নির্ণয়ের জন্য আন্তর্জাতিকভাবে সর্বাধিক ব্যবহৃত স্কেল। রিক্টার স্কেল হচ্ছে মূলত স্থানীয় মাঝারি ভূমিকম্পের জন্য, আর মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল হচ্ছে সকল আকারের ভূমিকম্পের জন্য, বিশেষত বৃহৎ ভূমিকম্পের বেশি নির্ভরযোগ্য। এটা হলো মূল দুটো পার্থক্য। আচ্ছা, এবার দেখো আমরা পড়ব ইন্টেন্সিটি। ইন্টেন্সিটি মাপার জন্য স্কেলের নাম কি? মডিফাইড মার্ক্যালি ইন্টেন্সিটি স্কেল। এই স্কেলের সাহায্যে কোনো একটা নির্দিষ্ট স্থানে ভূমিকম্পের তীব্রতা এবং মানুষের ওপর মানুষের মানে সেখানকার যে আঞ্চলিক মানুষরা রয়েছে তাদের কীরকম অনুভূতি হয়েছে এবং অন্যান্য বস্তু বা প্রকৃতির ওপর কীরকম প্রভাব পড়েছে সেটাকে মাপা হয়। এই স্কেলের মাত্রা থাকে, দেখো এরকম মাত্রা দেওয়া থাকে 12। একটা ভুল বলেছি আমি মনে হয়। এই স্কেলটাও 1 থেকে 10ই থাকে। ঠিক আছে, এটাও 1 থেকে 10এ থাকে। এই স্কেল 1 থেকে 12। ঠিক আছে, একটু ভুল বলে ফেলেছিলাম। এই স্কেল 1 থেকে 12 হয় এবং যখন মাত্রা দেওয়া থাকে এরকম, ধরো এটা এপিসেন্টার থেকে দূরে যত যাবে তত কম হতে থাকবে। এপিসেন্টার সর্বোচ্চ ধ্বংসাত্মক হয় এবং সম্পূর্ণ ধ্বংস হতে পারে যদি অতি প্রচণ্ড হয়। এরকম মান থাকে। সাপোজ ধরো আমার এখানে যে স্কেলে ধরা পড়লো 5, তার মানে আমার এখানে মাঝারি, এখানে প্রভাব হচ্ছে মাঝারি। তো এরকম স্কেল থাকে। ঠিক আছে, মনে রাখার কৌশল কি? ম্যাগনিটিউড হচ্ছে সোর্স, শক্তি, ইন্টেন্সিটি হচ্ছে প্রভাব, কোনোটা জায়গার উপর কি প্রভাব পড়ছে সেটা। ঠিক আছে, এটা হলো মূল বিষয়, অত বেশি ঘেটে দেখার দরকার নেই। মূলত মনে রাখবে যে ইন্টেন্সিটি কি আর ম্যাগনিটিউড কি, আর দুটোর জন্য কি কি স্কেল ইউজ করা হয়, স্কেলগুলো কীরকম হয়, কত মান থাকে। ঠিক আছে, আর কীরকমভাবে মাপা হয়। যেমন ম্যাক্সিমাম যেটা হয় সেখানে 12, ম্যাক্সিমামের থেকে একটু কম নয়। তোমার হচ্ছে যত দূরে যায়, অর্থাৎ 1-এ যখন যাবে তখন আরও প্রভাব কমতে থাকবে। এগুলো মনে রাখবে। নেক্সট, এই বিষয়টিকে আমি এখানে একটা ছোট ছকের মাধ্যমে তুলে দিয়েছি যে কোনটা ম্যাগনিটিউড আর কোনটা ইন্টেন্সিটি, এদের দুটোর পার্থক্য কী আছে। সহজভাবে ছোট্টভাবে রিভিশন দেওয়ার জন্য এই স্লাইডটা তোমরা চাইলে পরে দেখে নিতে পারো বা ভিডিওটা পজ করে দেখতে পারো। আমি আগে যাচ্ছি পরের স্লাইডে। এবার আমরা জানবো সিসমোগ্রাফ কী জিনিস। সিসমোগ্রাফ হলো এমন একটি সংবেদনশীল যন্ত্র যা ভূমিকম্পের রেকর্ড দেয়। যন্ত্রটা দেখো এরকম দেখতে হয়, একটা স্প্রিং থাকে, সেই স্প্রিংয়ে একটা ভারী মাছ ঝোলানো থাকে এবং সেখানে একটা পাশে কলম বা পেনের মতন থাকে, এখানে একটা রোল থাকে, সেই রোলের মধ্যে একটা গ্রাফ পেপার আটকানো থাকে। সে গ্রাফ পেপার যখন ভূমিকম্প হয় দোলনটা কেঁপে ওঠে এবং সেই পেনটা সেই কাগজের ওপর দাগ দিতে সক্ষম হয় এবং সেই পেজটাতে পরে এরকম একটা রেকর্ড পাওয়া যায়। সেই রেকর্ড থেকে আমরা বুঝতে পারি কি, যে প্রথমে নর্মাল ছিল দাগটা, এখান থেকে ভূমিকম্প শুরু হয়েছে, অর্থাৎ প্রথমে যে ভূমিকম্পটুকু এসে হিট করেছে যার প্রভাব কম, সেটা হচ্ছে আমাদের পি তরঙ্গ বা পি ওয়েভ। পরবর্তীতে তরঙ্গের দেখো ইন্টেন্সিটি বেড়েছে, এটা হচ্ছে আমাদের এস ওয়েভ অর্থাৎ সেকেন্ডারি তরঙ্গ, এবং এর দেখো গতিশক্তিটা বেশি ফার্স্ট। ঠিক আছে, আর পরে সবার লাস্টে যেটা আসে সেটা হচ্ছে সারফেস ওয়েভ বা এল ওয়েভ। দেখো এর গতিশক্তি কিন্তু মানে এর চলন ধীর, কিন্তু এর প্রভাবটা দেখো অনেকটাই রয়েছে। সবার শেষে আসে সারফেস ওয়েভ। প্রাথমিক তরঙ্গ সবার প্রথমে আসে, সেকেন্ডারি ওয়েভ সেকেন্ডে আসে, আর সারফেস ওয়েভ সবার শেষে আসে। ঠিক আছে, আচ্ছা সিসমোগ্রাফ পড়লাম, এবার আমরা পড়বো সিসমোগ্রাম। সিসমোগ্রাফ থেকে যে গ্রাফ পেজটা পাই বা যে গ্রাফ রেকর্ডটা পাই সেটাকে আমরা বলি সিসমোগ্রাম, সহজ সরল ভাষায়। বেশি কিছু জানার দরকার নেই, জাস্ট খালি জেনে রাখো সিসমোগ্রাফ যন্ত্রে ভূমিকম্পের রেকর্ড যে পাওয়া যায়, রেকর্ডের জন্য যে গ্রাফটা পাই সেই গ্রাফটাকে আমরা বলি কি সিসমোগ্রাম। ঠিক,
এরপর আমরা জানবো ভূমিকম্পের ক্ষয়ক্ষতি প্রভাব। এটা তোমরা সবাই জানো, এটা না পড়ালেও তোমরা বলতে পারবে নিজে থেকে যে এখানে প্রাণহানি হয়, ঘরবাড়ি পরিকাঠামো ক্ষয়ক্ষতি হয়, যার জন্য অর্থনৈতিকভাবে অনেক ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, ভূমিধস হয়, মাটির ভূমিধসের ফলে তোমার হচ্ছে কি বলবো কমিউনিকেশন সিস্টেম নষ্ট হয়ে যায়, সুনামির ফলে অনেক মানে সমুদ্র শক্তিশালী হয়ে ওঠে এবং সেখানকার উপকূলবর্তী অঞ্চলের মানুষ সেখান থেকে অনেক কিছু সাফার করে। এগুলো তোমরা নিজেরাই বানিয়ে লিখতে পারবে। পরের স্লাইড, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমানোর উপায়। এটাও তোমরা জানো যে যেগুলো ভূমিকম্পের যে এরিয়া যেগুলো আছে, যেমন নেপাল, ভুটান, আরও যেমন জাপান, এই সমস্ত এরিয়ায় সেরকম বিল্ডিং তৈরি করতে হবে। নির্মাণের যে বিধিনিষেধ সেগুলো মেনে চলতে লাগবে, ঠিক আছে। কোনো মজবুত বা বড় বড় বিল্ডিং বানানো যাবে না, নমনীয় জিনিসপত্র দিয়ে ঘরবাড়ি বানাতে হবে। সতর্কতা, মানে সেই সমস্ত এরিয়া যেখানে ভূমিকম্প প্রবণ এরিয়া, সেই সমস্ত এরিয়ায় মানুষদেরকে সতর্কতা সবসময় নিয়ে চলতে হবে। আর যখন ভূমিকম্প হবে তখন হুটোহুটি না করে কি করতে হবে, যে শক্ত কোনো তোমার হচ্ছে টেবিলের নিচে মাথা লুকোতে হবে, কিংবা ফাঁকা কোনো জায়গায় গিয়ে দাঁড়াতে হবে, কোনো বিল্ডিং বা আলমারির পাশে গিয়ে দাঁড়ানো যাবে না, ঠিক আছে। আর উদ্ধার বা ত্রাণ কাজ, অর্থাৎ মানে ভূমিকম্পের পরে খুব শীঘ্রই উদ্ধার এবং ত্রাণ কাজের জন্য বেরিয়ে পড়তে হবে, যেটুকু যারা আর কি তোমার ধরো বিপদে পড়েছে তাদেরকে সেখান থেকে উদ্ধার করার জন্য। তো এই সমস্ত কিছু তো তোমরা নিজেরাই বানিয়ে লিখতে পারবে, এটুকুটা তোমাদের মধ্যে আছে সেটা আমি জানি। আচ্ছা, এরপর দেখো যা যা আমরা জানলাম সেটার একটা ওয়ান লাইনার আমি তৈরি করেছি জাস্ট ফর রিভিশন স্লাইড। যে ফোকাস জেনেছি, ফোকাস কি, ভূমিকম্পের অভ্যন্তরের একটা পয়েন্ট যেখানে ভূ অভ্যন্তরের সমস্ত শক্তি সঞ্চিত থাকে, সেখান থেকে মুক্তি পায়। আর সেই সেন্টার থেকে কি হয়, সেই শক্তিটা তরঙ্গের আকার ছড়িয়ে পড়ে। এপিসেন্টার কি, ফোকাসের ঠিক ওপরে ভূপৃষ্ঠের বিন্দুকে এপিসেন্টার বলছি আমরা। সিসমিক ওয়েভ কি, ভূমিকম্প সংঘটিত হলে ফোকাস থেকে চারিদিকে যে শক্তি তরঙ্গ ছড়িয়ে পড়ে তাকে আমরা বলি সিসমিক ওয়েভ। পি ওয়েভ কি, পি ওয়েভ হচ্ছে প্রাইমারি তরঙ্গ, যেটা সবচেয়ে দ্রুতগামী এবং ভূপৃষ্ঠে সবার আগে এসে পৌঁছায়, তরল, কঠিন, গ্যাস তিনটি মাধ্যমেই চলাচল করতে পারে। এরপর আছে এস ওয়েভ। এস ওয়েভ কি, এস ওয়েভ হচ্ছে সেকেন্ডারি তরঙ্গ, কেবল কঠিন মাধ্যমে চলতে পারে, পি ওয়েভের তুলনায় ধীরগামী হয়। সারফেস ওয়েভ কি, শুধুমাত্র ভূপৃষ্ঠে চলাচল করে এবং সাধারণত সবচেয়ে ধীরগামী হলেও বেশি ক্ষয়ক্ষতিকর হয়। তাহলে এই হলো আজকের ভূমিকম্পের সমস্তটা স্লাইড, যেগুলো আমরা কভার করেছি। কারণ, ফোকাস, এপিসেন্টার, সিসমিক ওয়েভ, ম্যাগনিটিউড, ইন্টেন্সিটি, ক্ষয়ক্ষতি, প্রতিকার, সমস্ত কিছু এখানে রয়েছে। যে সমস্ত আমরা শব্দগুলো আজকে জেনেছি, নতুন নতুন শব্দ সেগুলো। এবং আরেকটা জিনিস হচ্ছে ইম্পর্ট্যান্ট কিছু কোয়েশ্চেন, যেমন ফোকাস ও এপিসেন্টারের মধ্যে পার্থক্য কী, পি ওয়েভ ও এস ওয়েভের মধ্যে পার্থক্য কী, ঠিক আছে, ম্যাগনিটিউড ও ইন্টেন্সিটি বলতে কী বোঝো, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমানোর উপায়, ভূমিকম্পের প্রধান কারণগুলো কী কী, এরকম ছোটো বড়ো অনেক কোয়েশ্চেন আসে। সব মিলে ভূমিকম্প একটা খুব ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। তোমরা যারা 11-এ আছো, এটা যেমন ইন্টারেস্টিং চ্যাপ্টার তেমন ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। সবার আগে আমি আবারও বলছি, সবার আগে টেক্সট বুক পড়ো। আমার পিডিএফটা যদি তোমরা রিভিশন পারপাস ইউজ করতে চাও, অবশ্যই রিভিশন করতে পারো। এই কারণে, কারণ কি আমি সমস্ত চ্যাপ্টারটিকে ছোটো ছোটো পয়েন্ট আকারে তুলে ধরেছি, যাতে খুব কম সময়ে একবার দেখার মাধ্যমে তুমি জাস্ট রিভিশনটুকু দিতে পারো, ঠিক আছে। আর এই পিডিএফটা তো পেয়ে যাবে টেলিগ্রাম থেকে, আমি সব দিয়েই দিয়েছি, চ্যানেলে আছে। আমি আবারও বলছি, তোমাদের পছন্দ হলে ভিডিওটা একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে নিও তোমাদের যদি উপকারে হয় ভিডিওটা। আর এরকম আরও তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের একটা লাইক আমাকে অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও আনতে। এরকম দুর্দান্ত ক্লাস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ক্লাসটা এখানেই থাকছে, দেখা হচ্ছে পরের ক্লাসে। আর আজকের ক্লাস সম্বন্ধে যদি কোনো রকম প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। এছাড়া যদি অন্য কোনো টপিক সম্বন্ধে তোমরা পড়তে চাও তাহলে নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারো। আমি চেষ্টা করব পরের ভিডিওটা তোমাদের টপিকের ওপরে আনতে, ঠিক আছে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ধন্যবাদ।